আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এস ব্লগ ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গরম গরম বাইকের কালেকশন। ভিডিওটি শুরু করার পর একটি কথা বলে নেই, আপনাদের যদি কোনো বাইক পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে কনফার্ম করে তারপরে শোরুমে আসবেন। যদি কনফার্ম না করে শোরুমে আসেন, বাইক না পেলে শোরুম কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই ভিডিওটি এক সপ্তাহ বা 15 দিন পরে দেখে শোরুমে এসে পরে বাইকের কথা জিজ্ঞান, কিন্তু আসলে এতদিন বাইক থাকে না। দেখা যায় যে ভিডিও করার সময় অনেক বাইক সেল হয়ে যায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা কনফার্ম করে তারপরে আসবেন। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বাজাজ পালসার লিওন 150 সিসির একটি বাইক। আমরা যদি মিটারটি আপনাদের দেখাই, অ্যানালগ এবং ডিজিটাল সমন্বয়ে হচ্ছে মিটারটি, দেখতে পাচ্ছেন। আর এই বাইকটি হচ্ছে 2022-এর মডেল এবং শোরুম থেকে বলা হচ্ছে 2022-এ ক্রয় করা হয়েছে। তো এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আমি আবারও বলছি, এটা কিন্তু চাওয়া দাম। আপনারা অনেক ডিসকাউন্ট পাবেন এই বাইকটি। আপনারা যদি আসেন ভিডিও দেখে, আপনাদের অনেক ডিসকাউন্ট দেওয়া হবে। তো ভিউয়ার্স, এরপর যে আমরা আরেকটি বাজাজ পালসারের বাইক দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 150 সিসির বাইক। এই বাইকটি থেকে মাইলেজ অবশ্যই 40-এর উপরে পাবেন, সর্বনিম্ন 40, এর নিচে নামবে না। মোটামুটি 40 থেকে 45 পাওয়া যায়। আর ডিজিটাল নাম্বার প্লেট রেডি আছে বাইকটিতে। বাজাজ পালসার, বাজাজের বাইকগুলো খুবই টেকসই এবং শক্তিশালী হয়ে থাকে। ইঞ্জিনগুলো অনেক দিন লাস্টিং করে, এটা আপনারা জানেন। বাংলাদেশে পরীক্ষিত বাইক বাজাজ পালসার হচ্ছে খুবই ভালো মানের বাইক। তো ভিউয়ার্স, এই বাইকটির প্রাইসটা হচ্ছে 1,35,000 টাকা। এটা কিন্তু চাওয়া দাম, আপনারা ব্যাপক ডিসকাউন্ট পাবেন। তো এরপর যে আমরা একটা হাং বাইক দেখতে পাচ্ছি, হিরো হাং ডাবল ডিস্কের বাইক। এটা হচ্ছে রেডি পিকআপের বাইক এবং খুবই ভালো মানের ইঞ্জিন কন্ডিশন, মানে খুব দ্রুত টান ওঠে। আর মোটামুটি মাইলেজও 40 থেকে 45 পাওয়া যায়, এটা আপনারা জানেন। ইন্ডিয়ান বাইক। তো এই বাইকটির প্রাইসটা হচ্ছে 1,32,000 টাকা। এটাও হচ্ছে চাওয়া দাম, অবশ্যই আপনাদের ব্যাপক ডিসকাউন্ট দেওয়া হবে। বাইকটি চলছে প্রায় 10,000 কিলোমিটারের মতো, আর এটার চাওয়া দাম হচ্ছে 1,32,000 টাকা। এরপর যে আমরা দেখতে পাচ্ছি হুন্ডা এক্স ব্লেড সিঙ্গেল ডিস্কের বাইক। আমি আবারও বলছি, বাইকটি কিন্তু সিঙ্গেল ডিস্কের। আর সামনের চাকার কন্ডিশন দেখতে পেলেন ভালো আছে। এই বাইকটির ইঞ্জিন ফুল ফ্রেশ আছে। মোটামুটি সেকেন্ড হ্যান্ড শোরুমে ভালো মানের ভালো কন্ডিশনের বাইকগুলোই ওঠানো হয়। আর পেপারসের দিকে বেশি গুরুত্ব দেওয়া হয়, আপনারা জেনে থাকবেন। ম্যাক্সিমাম সেকেন্ড হ্যান্ড শোরুমে পেপারসের দিকে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। আর মোটামুটি পেপারস নিয়ে আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না, শোরুমের উপর ছেড়ে দেবেন সম্পূর্ণ দায়িত্ব। এই বাইকটির চাওয়া দাম হচ্ছে 1,55,000 টাকা। হোন্ডা এক্স ব্লেড বাইকটির চাওয়া দাম 1,55,000 টাকা। এরপর যে আমরা বাজাজ পালসার টুইন ডিস্ক, মানে ডাবল ডিস্ক এবং এবিএস, ডুয়াল চ্যানেল এবিএস। এই বাইকটির সামনে এবং পিছনে দুই চাকাতে কিন্তু এবিএস আছে। আপনারা জানেন যে 4B বাইকে একটি এবিএস থাকে, কিন্তু পালসার এই বাইকটিতে 2টি এবিএস আছে। আর এবিএস হলে ব্রেকিংয়ে অনেক সুবিধা হয়। বাইক যতই হার্ড ব্রেক করে না কেন, বাইক স্লিপ করে না, দুইটা সেন্সর লাগানো থাকে। আর এই বাইকটি থেকে মাইলেজ পাবেন 38 থেকে 40 কিলোমিটার অ্যাভারেজ। এবং বাইকটির চাওয়া দাম হচ্ছে 1,90,000 টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, আপনাদের কিন্তু ব্যাপক ডিসকাউন্ট দেওয়া হবে। তো ভিউয়ার্স, এরপর যে আমরা আরেকটি বাজাজ পালসার বাইক দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের বাইক এবং লেটেস্ট মডেলের বাইক। বাইকটির যে কন্ডিশন ফুল ফ্রেশ আছে, আপনারা শোরুম কন্ডিশন বলতে পারেন। দেখতেই পাচ্ছেন বাইকটি কিন্তু অন টেস্ট। ভিডিওতে অনেক সময় অনেক ইনফরমেশন দেওয়া হয় না। আপনাদের যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন পড়ে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। আর অনেক সময় দেখা যায় যে একটি বাইকের প্রাইস মিসিং হতে পারে। আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ডাবল ডিস্কের বাইক, ডিজিটাল নাম্বার প্লেট রেডি আছে। ট্যাঙ্কির কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। আর বাজাজের বাইক সম্বন্ধে আপনাদের কী বলবো, আপনারা জানেনই এই বাইকগুলো অনেক শক্তিশালী ইঞ্জিন এবং টেকসই হয়ে থাকে। মিটারটি দেখতেই পেলেন। তবে বন্ধুরা, মিটার ফলো করবেন না, আপনারা অবশ্যই ইঞ্জিন কন্ডিশন ফলো করবেন। এই বাইকটিরও প্রাইস সেম পড়বে 1,55,000 টাকা। তো বাইক কেনার পূর্বে, সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পূর্বে আপনাদের দুটি জিনিস অবশ্যই খেয়াল করতে হবে। একটি হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, আরেকটি হচ্ছে পেপারস। এই দুটি জিনিস আপনারা যদি খেয়াল করতে পারেন, ইনশাল্লাহ আপনারা বাইক কিনে ঠকবেন না। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের বাইক, ডিজিটাল নাম্বার প্লেট রেডি আছে। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, ব্ল্যাক এবং রেড কালারের, ডিজিটাল নাম্বার প্লেট রেডি, ফুল ফ্রেশ, সম্পূর্ণ বাইক ফুল ফ্রেশ। আপনাদের মিটারটি আমি দেখাচ্ছি, আপনারাই দেখে নেন কত কিলোমিটার চলছে, আমি বলতে চাচ্ছি না।
তো ভিউয়ার্স, ইঞ্জিন কন্ডিশন ফলো করতে হবে, মিটার কন্ডিশন ফলো করা যাবে না। পিছন থেকে বাইকগুলো দেখতে এরকম হবে এবং বাইকটির চাওয়া দাম হচ্ছে 1,35,000 টাকা। আপনারা যদি ভিডিও থেকে আসেন আপনাদের কিন্তু ব্যাপক ডিসকাউন্ট দেওয়া হবে। এরপর যে আমরা ডুয়াল চ্যানেল এবিএসের আরেকটি বাজাজ পালসার বাইক দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ডুয়াল চ্যানেল এবিএস, সামনে এবং পিছনে এবিএস থাকবে, আর ডাবল ডিস্কের বাইক 150 সিসি। এই বাইকটি থেকে মাইলেজ 38 থেকে 40 কিলোমিটার পাবেন অ্যাভারেজ। আর বাজাজ পালসার ডাবল ডিস্কের বাইক উইথ এবিএস, ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। বাইকটি প্রায় নতুনই বলা যায়, মোটামুটি নতুনই বলতে পারেন আপনারা, দেখতেই পাচ্ছেন। আর মিটারটি হচ্ছে, মিটারের উপর যে স্টিকার থাকে সেটাও এখনও ওঠানো হয়নি, তো দেখতেই পাচ্ছেন আপনারা, ভালো আছে। এই বাইকটির প্রাইস চাওয়া হচ্ছে 1,85,000 টাকা। এটাও কিন্তু চাওয়া দাম, আজকের পর্বে যে প্রাইসগুলো বলছি সবগুলোই চাওয়া দাম। তো বন্ধুরা, বাইকটি পিছন থেকে দেখতে এরকম হবে। বাইকটি কিন্তু অন টেস্ট, আর পিছনের চাকা হচ্ছে 120, মোটা চাকার বাইক। 150 সিসির বাইকটি, ব্ল্যাক কালারের বাইক। ইঞ্জিনের কালারটি দেখতে পাচ্ছেন, একটি নাটেও এখনও হাত পড়েনি, এটা গ্যারান্টি সহকারে বলছি। তো ট্যাঙ্কিও দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। এই বাইকটির প্রাইস চাওয়া হচ্ছে 1,85,000 টাকা। তো বন্ধুরা, এই শোরুমটিতে বাজাজ পালসারের হিউজ কালেকশন আছে। এছাড়াও আপনাদের যদি কোনো বাইকের প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে কিন্তু আপনারা বাইক সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে কালেক্ট করতে পারেন। বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, আজকের পর্বে আমি ব্যাপক হারে পালসার বাইক দেখাচ্ছি। আরও অনেক বাইক আছে শোরুমে, গোডাউনে। সমস্ত বাইক আসলেও এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তো আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওতে কিন্তু ভুলভ্রান্তি হতেই পারে, অনেক সময় দেখা যায় প্রাইস মিসিং হতে পারে। আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রাইসগুলো জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করে দিচ্ছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।